এই সুন্দর দৃশ্যটা আঁকানোর জন্য চলো তোমাদের সহজ পদ্ধতি শেখাই। প্রথমে আমরা একটা দাগ দিয়ে নেব, যে দাগটির এক সাইডে এরকম উঁচু টিলার মতো থাকবে আর এক সাইডে এরকম নিচু থাকবে। এরপর একটা স্কেল নিয়ে আমি একটা এভাবে দাগ দিয়ে নিলাম। দাগ দেওয়া শেষ। এবার আমি এই উঁচু টিলাটির ওপর একটা গাছ আঁকবো, এর জন্য আমি এভাবে একটা বাঁকা দাগ দিয়ে নিলাম। এরপর আমি একটা ভি আঁকলাম, লম্বা ভি। এরপর আমি উপর দিকে আরেকটা বড় ভি আঁকলাম। এবার পাশে আরেকটা দাগ টেনে দিলাম। এই দাগটা একবার সোজা এরকম বাঁকা করে আনলাম এবং উপরে একটা গোল দাগ দিয়ে নিচের দিকে টেনে দিলাম। এরপর আমি উপরের দিকে আবারও ভি এঁকে নিলাম এবং আমি গাছের ডালগুলোর শেপ দিয়ে নিলাম। আমি আবারও ওই দাগটির ওপর স্কেল বসিয়ে বাকি দাগটি না পূরণ করে দিলাম। এরপর আমি গাছের পিছন থেকে এইভাবে দুটো টিলা আঁকিয়ে নিলাম ছোট ছোট। এরপর আমি পিছনের দাগটার ওপর এইভাবে কয়েকটা টিলা এঁকে নেব এবং মাঝখানে এইভাবে ফাঁকা রেখে দিব। আমার টিলা আঁকানো শেষ। এবার আমি টিলার ওপরে কয়েকটা গাছ দিয়ে নেব। গাছ আঁকানোর জন্য আমি প্রথমে একটা দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি দুই সাইডে এভাবে ঘিচি ঘিচি করে দাগ দিয়ে নিচ্ছি। আমি এই সাইডের দুটো টিলার উপরেই এইভাবে একই রকম গাছগুলো আঁকছি। এই গাছগুলোর আমি সঠিক নাম জানি না, তবে কথাই যেন আমি লেখা দেখছিলাম গাছগুলোর নাম পেইন গাছ। তবে তোমরা যদি সঠিক নাম জেনে থাকো তবে অবশ্যই কমেন্টে বলে যাবে। আমি এই সাইডের টিলার উপরে ওই একই রকম গাছগুলো এঁকে নিচ্ছি। আমি সব গাছগুলো এক সমান করিনি, আমি কতগুলো গাছ ছোট রেখেছি এবং কতগুলো গাছ বড় করেছি। আমার এই গাছগুলো আঁকানো শেষ। এবার আমি এই গাছটির শেপ আমি আবার ভালো করে দিয়ে নিচ্ছি। গাছটিতে আমি এখন পাতা দেব না, কারণ আমি গাছটিতে রং দিয়ে ফুল পাতা দেব, এই জন্য আমি গাছটা এইভাবেই রেখে দিলাম। চলো এবার আমরা দৃশ্যটি রং করি। লেটস গো। Trace the cracks on the floor tonight. Neon shadows dance in the broken light. A heart beats loud but it's out of sync. Lost in the rhythm I can't quite ring. Yeah, it's heavy, it pulls me in. Pull me in that twisted maze. Reflections twist in a fevered haze. The crowd is asleep but I'm still alone. Chasing whispers I'm never on. Yeah, it's heavy, it pulls me in. Pull me in that twisted maze. Trace the cracks on the floor tonight. Neon shadows dance in the broken light. A heart beats loud but
can make